মুখ সামলে কথা বলো লড়তে পারোনি তাই হেরে গেছো হিংসে তোমাকে ও মাই গড কি আছে তোমার রাজা বাবু কি বললে তুমি পাঁক এসব এসব সত্যি সব সত্যি ওই সেদিন তোমায় আমি যে ঠান্ডা জল খাইয়েছিলাম পাঁক তার মধ্যে আমি নেচার ওষুধ মিশিয়ে দিয়েছিলাম তার চেয়ে তুমি সেদিন আমাকে একটু বিষ মিশিয়ে দিলে না কেন পাঁক আরে সেদিন তো ছিল আমার ভালোবাসার লড়াই পাঁক তুমি আমাকে বিষ মিশিয়ে দিতে পারলে না কার কথায় তুমি এই কাজ করেছিলে বলো তুমি কার কথা তুমি এই কাজ করেছিলে বলো কার কথা তুমি এই কাজ করেছিলে বলো সুমিতা সুমিতা কি হলো চমৎকার একজনের ভালোবাসাকে নষ্ট করে দিয়ে আপনি দোলনায় শুয়ে নিশ্চিন্ত মনে দোল খাচ্ছেন তুমি কেন এসেছো এখানে কৈফিয়ত চাইতে কিসের কৈফিয়ত আপনার বেঈমানির কেন করলেন আপনি কাজ কেন চালাকি করে আপনি আমায় লাঠি খেলায় হারিয়ে দিলেন রাজা মুখ সামলে কথা বলো লড়তে পারোনি তাই হেরে গেছো একে ওকে দোষ দিচ্ছ কেন আর তাছাড়া গ্রামে সবাই দেখেছে তুমি আমার দাদার কাছে মার খেয়েছো হ্যাঁ এই গ্রামের সব সহজ সরল মানুষগুলো আমার মার খাওয়া দেখেছে কিন্তু তার পেছনে আপনার শয়তানিটা দেখেনি ওই গোবিন্দকে দিয়ে আপনি আমার শরবতে নেশার ওষুধ মিশিয়েছেন হারিয়ে দিয়েছেন আপনি আমার ভালোবাসাকে কেন কেন বলুন কি করব বলো দাদা তো গৌরকে ভালোবাসে পাঁ তাই দাদাকে সাবার জন্য এটুকু দায়িত্ব তো নিতেই হবে পাঁ আচ্ছা বলুন না যে গৌরীকে আমি ভালোবাসি জেনে আপনি হিংসায় চলে পুড়ে মরছে তাই বেঈমানের রাস্তা ধরে গৌরীকে আপনি আমার কাছ থেকে সরিয়ে দিয়েছেন হিংসে তোমাকে কি হলো ও মাই গড কি আছে তোমার রাজা বাবু যে আমি তোমাকে হিংসে করব চাষা ভূষর ছেঁয়া কথাকে রাজকন্যা হিংসে করে না করুণা করে আপনি নিজেকে রাজকন্যা ভাবতে পারেন করুণা করতে পারেন আপনি আমার উপর কিন্তু আপনি আমার যা ক্ষতি করেছেন তার আমি শোধ তুলব তবে আপনার ওই করুণা দিয়ে নয় আপনার ভালোবাসা পেয়ে হ্যাঁ সাক্ষী রইল এই মাটি এই আকাশ এই বাতাস খুব শিগগির যদি আপনাকে আমি আমার ওই ছেঁড়া কাঁথাতে বাঁধতে না পারি আপনার এই স্মৃতিতে যদি আমি সিঁদুর পড়াতে না পারি আচ্ছা তাহলে আমি জানবো যে আমি এই কুসুমপুরের মাটিতে জন্ম নিইনি তৈরি থাকুন রাজকন্যা খুব শিগগিরই আপনার এই চাষা তার পালকি নিয়ে আসবে আপনাকে তুলে নিয়ে যাওয়ার জন্য Oh, my God.